আজকে আমরা আবারও চলে এসেছি দুই ভাই বোন আরেকটি ফুড চ্যালেঞ্জ নিয়ে। আমাদের আজকের চ্যালেঞ্জ হচ্ছে হাফ কেজি কাচ্চি বিরিয়ানি। তাহলে চলুন শুরু করা যাক। ভাই চলে এসো। এখানে আমরা কাচ্চি নিয়েছি হাফ কেজি, আছে ঠান্ডা পানি আর বোরহানি। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের ফাইট। চলো, এর আগে বলেছিলাম 1 কেজি খাসি খাবো, সেটা হয়ে ওঠে নাই। ভিডিও আপনারা 3-4 দিন পরেই পাবেন। আজকে হাফ কেজি করে কাচ্ছি, সাথে দিনটা আমার খুব ভালো লাগে। বোরহানিটা সবচেয়ে সাথে বোরহানি না হলে ভালো লাগে। আজকে আমরা নিয়ে এসেছি সাভারের বিখ্যাত কাচ্চি বিরিয়ানি হাউস, নাম নামিয়ার বিরিয়ানি। তার দোকান আছে 3টা, সাভারের শহরে 3টা। এটা হচ্ছে আপনার নাওয়ার কাঠ করতে, যেটা তার প্রথম শহর, আজ থেকে 15 বছর আগে করা। বিরিয়ানির সাথে কাঁচামরিচ খেতে খুবই ভালো লাগে। যদি কেউ টেস্ট করে না থাকেন অবশ্যই টেস্ট করবেন, অনেক ভালো লাগে। অনেক দূর থেকে যারা বিরিয়ানি পাগল, বিরিয়ানি খায়, তারা এখানে আসে। তার পরিচিতে আমাদের সেলিম ভাই, যে লাল্লা বিরিয়ানির মালিক, সে তার 5 বছর আগে 2য় শাখা দিন সবার খারাপ হবে। আরেকটি শাখা আছে ওদের সিলেমিক বাজার। কাচ্চিটা অনেক টেস্টি। আপনারা অবশ্যই এই হোটেলের কাচ্চিটা টেস্ট করে দেখবেন। আশা করছি সবার ভালো লাগবে। আমাদের সাথে আমার ভাগ্নি আছে, ভাগ্নি আসে মাঝে মাঝে যায়। তো ওকেও বলেছিলাম বসতে, ওর বিরিয়ানি রেডি করা, তো বসছে না, প্রচুর দুষ্ট। খাও, তুমি খাও, আমরা খাচ্ছি, তুমি খাও। খাও মামা খাও, মামা খাও। আসলে রোজার মাসের কারণে ওখানে বোরহানি ছিল না, মাত্র হাফ লিটার বোরহানি ছিল, সেটাই নিয়ে আসছে। সেটা খাচ্ছে, 1.5 লিটার বোরহানি লাগে। বোরহানিটা অনেক টেস্টি। 1 লিটার কাচ্চি খেতে গেলে ন্যূনতম 1 লিটার বোরহানি লাগে। তো সেখানে কিছু করার নাই, যেহেতু নাই, কি করবো। অসাধারণ কাচ্চি।
আশা করছি এতদিনে অনেকে আমাদের সাথে সাবস্ক্রাইব করে যোগ দিয়েছেন। বৌমনি রান্নাঘরে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিন এমন ফুড ফাইটিং দেখার জন্য এবং নতুন নতুন রেসিপি দেখার জন্য। বৌমনি এখন বাবার বাড়িতে আছেন। বৌমনির বাবার বাড়ি যদি কেউ দেখতে চান অবশ্যই বৌমনির বাবার বাড়ির একটা ভিডিও আছে, আপনারা দেখবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং বৌমনির বাবার বাড়ি থেকে আরো নতুন নতুন কিছু ভিডিও আপলোড হবে, সেগুলো আপনারা দেখবেন। গতকালকে একটা আপলোড হয়েছে পুঁইশাক দিয়ে ছোট মাছের চচ্চড়ি, সেটা অবশ্যই আপনারা দেখছেন এবং আরো দেখবেন। সামনে আরো নতুন নতুন ভালো ভালো রেসিপি আসছে, এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, আরো নতুন নতুন ভিডিও পাবেন। এবং আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে যে বৌমনি রান্নাঘর থেকে এমুক রান্নাটা চাচ্ছেন, সে ফর এক্সাম্পল জর্দা ফিল্ডিং ওরাও পাই যেভাবে তৈরি করা করতে হয়, এরকম কোনো রিকোয়েস্ট থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের অবশ্যই সেই রিকোয়েস্ট আমরা পূরণ করার চেষ্টা করব, বৌমনি পূরণ করতে হবে। বৌমনি রান্না করে লাচ্ছি, আমের জুস, এমন অনেক ইফতার আইটেম বা জুস আইটেম যাই বলেন আছে, আপনারা অবশ্যই দেখবেন। আশা করছি ভালো লাগবে। দুপুর আপনারা দেখেছেন ইতিপূর্বে আপনারা দেখেছেন যে বিভিন্ন রান্নার রেসিপি ধরো উপায়ে আপলোড করা হয়েছে, ভবিষ্যতে আরো পাবেন, তার জন্য তাকে অবশ্যই উৎসাহ জানাবেন। এই জন্য লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, এতে করে বৌমনি কাজ করতে উৎসাহিত হবে এবং আপনাদের জন্য অনেক নতুন নতুন রেসিপি নিয়ে আসবে। হাফ কেজি, হ্যাঁ ওইটা হাফ কেজি খেয়ে বলছি, সাথে 2 গ্লাস জল খাইছি, আবার পুরোনি খেলাম, আবার 1 গ্লাস আছে, সাথে মাংস খেলাম। এত কিছু আমি মাংস ম্যাশ করে রেখেছি। আসলে হাঁসের মাংস চাবাইতে কষ্ট লাগে, যে কারণে আগে থেকে ছোট ছোট করে ম্যাশ করে মাংসটা মিশিয়ে নিচ্ছি। এবং সাথে আমরা একটা ভোনা রাখছি, পেঁয়াজের ভোনা, এটা আমার খুব টেস্ট লাগে, ওদের দোকানের খুবই নাম করা। এরপরে কিভাবে আসলে বিরিয়ানি তো মাংস কিভাবে খেতে হয় সেটা দেখেন, আমি ম্যাশ করে নিয়েছি, ও দেখাবে, আমার বোন দেখাচ্ছে, খেতে একটু কষ্ট হয় তো। এরপরে আমরা যখন আসবো নেক্সট ভিডিও নিয়ে, সেখানে অবশ্যই চাইনা সেটা খায় দেখাবো।
বৌমনি বাবার বাড়ি থেকে আসলে বৌমনিকে সাথে নিয়ে আপনারা হয়তো অনেকের কৌতূহল আছে সেই বৌমনিটাকে আপনারা আড়ালি থেকে এলো সবসময়। তো আমার ছোট বোন ওরও দুটা ইউটিউব চ্যানেল আছে, সেটা একটা হচ্ছে টুনটুনি কিচেন, সেখানে বিভিন্ন ধরনের রান্না করা হয়। এবং আরো একটা চ্যানেল আছে সুস্মিতাস ব্লগ, সেখানে আপনারা ব্লগে গেলে অনেক কিছু পাবেন যেটা আপনারা দর্শক মুখ থেকে শুনে নেন। আমি আমার চ্যানেলের লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যদি ভালো লাগে বা ইচ্ছা হয় অবশ্যই আপনারা আশা করছি ভালো লাগবে। এবং সুস্মিতার ব্লগে অনেক শর্ট ফিল্ম আছে, বাউল গান আছে, এগুলো আশা করছি আপনাদের দেখে খুব ভালো লাগবে। আসলে গ্রাম বাংলার যে ঐতিহ্য, আমরা যতই বলি না কেন যে ব্যান্ড সঙ্গীত, পপ সঙ্গীত, ডিজে, এটা সেটা, বাউল গানের কোনো গান হয় না। সেটাই, এটা হচ্ছে আমাদের মাটির গান বলা যায়। মানুষের হৃদয় বলেন, মাটি বলেন, যেটাই বলেন, মাটির গান, বাউল গান। আর আজকে দেখেন ডিজে, পপ সঙ্গীত, রক সঙ্গীত, ব্যান্ড সঙ্গীত, ক্লাসিক্যাল, বিভিন্ন ধরনের গানগুলো আজকে আসছে। প্রত্যেকটা গানের সূত্রপাত এই বাউল গান দিয়ে। অবশ্যই আপনারা ব্লগে যে বাউল গানগুলো আছে সেগুলো বেশি বেশি করে শুনবেন। এবং সুস্মিতার ব্লগ ব্যতীত আরো একটা ইউটিউব চ্যানেল আছে, যেটা হয়তো আপনারা সবাই জানেন, আজকে বাংলাদেশের মধ্যে একটা স্থান অধিকার করেছে। অনলাইন নিউজ চ্যানেল যেটাকে বলা হয় ডেইলি আজকে নিউজ। ডেইলি আজকে নিউজটাও আপনারা অবশ্যই মাস্টবি সাবস্ক্রাইব করে নেবেন। ওখানে প্রতিদিন সারা বিশ্বে ঘটে যাওয়া যে নিউজগুলো আছে সেগুলো আপনারা পাবেন। এবং বাউল গানের জগতে যে কয়টা ইউটিউব চ্যানেল আছে এর মধ্যে সবচেয়ে ফার্স্ট ইউটিউব চ্যানেল যদি বলা হয় বাউল গানের, সেটা হচ্ছে এসএ মিউজিক। সেই এসএ মিউজিক আপনারা যাবেন, অনেক মজার মজার সুন্দর সুন্দর গান পাবেন এবং পালা গানও পাবেন। যে পালা গান আজকে আমরা দেখি না, আমাদের জেনারেশন আমি দেখি না পালা গান। আজ থেকে আরো 10-12 বছর আগে একবার দেখছিলাম পালা গান, তারপর আর দেখার সৌভাগ্য হয় নাই। দর্শক, আসলে টুনটুনির কিচেন এইটা সেটা অনেক কিছুই, অনেকগুলো চ্যানেলের কথা বলে দিলাম। সবগুলো চ্যানেলই সাবস্ক্রাইব করে নেবেন, তার চেয়েও বেশি ওটা দেখবেন। দেখবেন আপনারা সাবস্ক্রাইব করলে করবেন, সাবস্ক্রাইব না করলে না করবেন, সেটা আপনার মনের খুশি। আগেই বলবো না বৌমনির রান্নাঘরের চ্যানেলটা যেটা, এটা আগেই বলবো না যে আপনারা করেন, আমি বলবো না। কারণ কি, কেন করবেন না, করবেন কেন? করার জন্য কিছু পথ লাগবে না? সেই পথ আপনারা যদি ভিডিও না দেখেন তাহলে বুঝতে পারবেন বৌমনির ভিডিও করে বৌমনি কি সত্যিকার অর্থে রান্না পারে। তাহলে এটা অবশ্যই আপনাদের আগে চেক করতে হবে। চেক করার জন্য কি করতে হবে দর্শক, আপনাদের ভিডিও দেখতে হবে। তারপরে যদি আপনাদের ভিডিও দেখে ভালো লাগে তাহলে লাইক আর কমেন্টস করবেন। লাইক কমেন্টস করার পরে যদি আপনাদের মনে চায়, বুঝে একটা লাল লাল বাতি আছে না, দেখেন তো ইউটিউব চ্যানেলে ঢুকলে একটা লাল বাতি দেখা যায়। লাল বাতিতে একটা চাপ দিবেন, লাল বাতি চাপ দিলে দেখবেন পাশে আবার একটা বেল আছে, যেটা বেল আইকন করে, বেল আইকন একটা চাপ দিবেন। দেখবেন বৌমনি যা রান্না করে সবই আপনারা পেয়ে গেছেন, লেটেস্ট লেটেস্ট। এবং সবার আগে আপনাদের সাথে সাথে আপনাদের নোটিফিকেশন জানাবে, আপনারা দেখে নিতে পারবেন সবার আগে। আজকে দেখেন ফোন আমার কত চালাক, ফোন আমার কত চালাক বুঝেন। আপনাদের উপরে বিচারটা ছেড়ে দিলাম। আজকে কে জিতলো সবাই তো দেখতেই পাচ্ছেন, তাও আপনারা কমেন্টসে জানাবেন। আমি খাওয়া বাদ দিয়া ইটিং ফাইটিং, মানে কি খাদ্য প্রতিযোগিতা, ইটিং ফাইটিং এ নাই না। আমি কি করলাম, শেষ প্রান্তে আইসা আমার ছোট বোনের চ্যানেলের বিবরণ দিতে থাকলাম। আর সেই ভাগে কি করলো,
তারপরে শাওয়ার করে দেবো। শেষ। এইটারও তো একটা শাস্তি আছে না দর্শক? তো সেই শাস্তি হিসাবে যে এক বাবা ও খাবে। আমি অবশ্য খালি দিনে সাথে একটু ডিমও দিয়ে দিচ্ছি। আসলে আচ্ছা, ঠিক আছে। দর্শক এক নলা দিলে সমস্যা, আর নিজেরা জিনিস ভালো না, তার জন্য জোর শুরু দিয়ে দিলাম। কারণ টুনটুনের কিচেন দেখছেন তো, ও যদি পানিতে পড়ে যায় ও পানি থেকে আর উঠতে পারবে না। যে কারণে যাতে পানিতে না পড়ে তার জন্য 2 বার দিয়ে দিলাম। এটা কিন্তু জিতার একটা প্রসেস। যাক, আপনারা বলবেন না কমেন্টসে যে কে আসলে জিতলো, এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। না না, আজকে জিততো ওই দেখছে, এটা তো আমি স্বীকারই করে নিলাম। কারণ কি, ওই যে দেখছেন না, আমার পেটে তো ছিল, তবে আমি জিতলাম কিভাবে? চলো আজকে কে জিতলো কে হলো সেটা দর্শকদের মধ্যে আপনারা জেনে ফেলেছেন। সুস্মিতা জিতেছে, কন্ট্রোলের জিতেছে। কারণ ওই যে বললাম, যাই হোক, জিতা হারা কোনো ব্যাপার না, হার জিত আছে। তো এরকম আরো ইটিং ফাইটিং, এরপর আপনাদের দেখাবো 1 কেজি মাংস কীভাবে খেতে হয়। তো এর জন্য অবশ্যই আমার একটা পার্টিসিপেট লাগবে, 1 কেজি খাসির মাংস পার্টিসিপেট দেখবে। নেক্সট ভিডিও আপলোড করবো আশা করা যাচ্ছে। ব্যাস, আমাদের আজকের মতন ফাইটিং শেষ। ও আজকের মতো ফাইটিং এখানে শেষ হলো। আজ যাচ্ছি তাই বলে ভেবেন না একেবারেই চলে যাচ্ছি, সামনে আরো আসবো, আরো কোনো অতিথিকে নিয়ে বৌনি রান্না করে বৌমনিকে নিয়ে অবশ্যই কিছুদিন পর পর নতুন নতুন অতিথি পাবেন। এবং আপনাদের জন্য আরো একটি সুবর্ণ সুযোগ, কেউ যদি বৌনি রান্না করে খাবার টেস্ট করতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে নাম এবং মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমরা আপনাদের সাথে যোগাযোগ করবে, ওরা আপনাকে ইনভাইট করবে, আপনি আসবেন, এসে বৌনি রান্না চেক করবেন, নিজেও খাবেন, দর্শক খাবেন। তাহলে আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি অথবা এমন ফাইটিং নিয়ে। অবশ্যই আপনার সন্তানকে ভালো রাখার জন্য নেশা থেকে দূরে রাখবেন। আর বর্তমানে তো খেলাধুলার মাঠ কমে গেছে, ইউটিউব অনলাইন অনেক বেড়ে গেছে। আসলে সবসময় যদি আমরা মোবাইল ইন্টারনেট এগুলো নিয়ে পড়ে থাকি, শিশুর বিকাশ সরও কিন্তু হবে না। অবশ্যই আপনার শিশুকে 1 জোড়া করে পাখি কিনে দেন, দেখবেন ওর মন মানসিকতা এবং ওর ব্রেন অনেক শার্প। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।